তো বন্ধুরা, তোমরা আগে এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তারপরে এই ভিডিও কিছু ফানি কমেন্ট করবো। তাহলে স্টার্ট। চোখে চোখে প্রথম দেখাতেই तो चलिए शुरू करते हैं। মনে হচ্ছে মহিষাসুর হতে হবে। মহিষাসুরটা তোমার দিকে তাকাচ্ছে দিদি, মনে হয় প্রেমে পড়ে গেছে দুরু দুরু বুকে দেখে। মহিষাসুরের নতুন বউ হয়ে গেল। আমি জানতাম না যে মহিষাসুরের একটা গার্লফ্রেন্ড আছে।